আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে শেয়ার করছি জিঞ্জার লেমন ক্যান্ডি। এটা খুবই ভালো ঠান্ডা কাশির জন্য। ক্যান্ডি বানানোর জন্য আমি প্রথমেই নিচ্ছি আদা। এখানে 2 ইঞ্চি পরিমাণ আদা নিব। আদা ঠান্ডা কাশি গলা ব্যথার জন্য খুবই উপকারী। আদায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা গলা ব্যথা, ফুসফুসানি, কাশি কমাতে সাহায্য করে। এছাড়াও আদা হজম শক্তি বৃদ্ধি করে, রক্ত সঞ্চালন ঠিক রাখে এবং হার্ট ভালো রাখে। আদা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। এখন আমি এটার রস বের করে নিচ্ছি। এখানে 2 টেবিল চামচ পরিমাণ রস আছে। ক্যান্ডির জন্য আর লাগছে লেবু। লেবুতে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকায় ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে, যা ঠান্ডা কাশির জন্য লেবু খুবই উপকারী। এখন চুলায় একটা প্যানে নিচ্ছি হাফ কাপ চিনি। চিনিতে অ্যাড করছি আদার রস 2 টেবিল চামচ, লেবুর রস 2 টেবিল চামচ বা একটার অর্ধেক লেবু দিলেও হবে। এখন আমি চুলা অন করে দিব। অ্যাড করছি হাফ টিস্পুন দারুচিনি গুঁড়া। দারুচিনিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এখন অ্যাড করছি 2 টেবিল চামচ মধু। মধু ঠান্ডা কাশির জন্য খুবই উপকারী, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এখন এটার কনসিস্টেন্সি ঠিক আছে কিনা সেটা চেক করে নিচ্ছি পানিতে দিয়ে। আঙ্গুল দিয়ে এভাবে খুব সহজে উঠে আসবে এবং এটা একটু জমে যাবে, তাহলে বুঝতে হবে এটা ঠিক আছে। একটা বাটার পেপারের উপরে এই মিক্সচারটা আমি ছোট ছোট করে দিয়ে দিব ক্যান্ডি শেপে। এই রেমেডিটা খুবই উপকারী ঠান্ডা কাশি, গলা ব্যথার জন্য। আপনার বাচ্চাকেও দিতে পারেন, বাচ্চার ঠান্ডা কাশি এবং গলা ব্যথা ঠিক হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। কথা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।